বন্ধুরা এই মহিলাটি গরিব হওয়ার কারণে তালের পাতার একটি হাত পাখা দিয়ে বাতাস খাচ্ছিল। তখনই এই অহংকারী মেয়েটি এসে তাকে বলে যে এখনকার যুগে কি কেউ এরকম তালের পাখার হাত পাখা দিয়ে বাতাস খায়? এটা বলে মেয়েটি এই মহিলার হাত পাখাটি ফেলে দেয় এবং এই মহিলাটি কান্না করতে থাকে। ঠিক তখনই এই মহিলাটির নাতি তাকে এসে বলে যে দাদি তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য সুন্দর একটা হাত পাখা বানিয়ে দেব। এরপরে ছেলেটি একটি কাঠের টুকরা আনে এবং সেটা দিয়ে হাত পাখা বানাতে থাকে। বন্ধুরা যতক্ষণে ছেলেটি তার দাদির জন্য হাত পাখা বানাচ্ছে ততক্ষণে আপনারা সবাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বন্ধুরা এরপর ছেলেটির হাত পাখা বানানো শেষ হয়ে যায় এবং সে এটিকে তার দাদিকে দিয়ে দেয় এবং তার দাদি অনেক খুশি হয়ে যায়।